আজকে দেখাবো ইনকিউবেটারে সঠিকভাবে কিভাবে ডিম উল্টাতে হয়। তো এই যে দেখতে পারতেছেন, এভাবে ডিম উল্টে দিবেন, এটা আসলে সঠিক। তো এইভাবে উল্টে দিলে ভালো হয়। তো আপনারা আরেকভাবে দিতে পারেন, যেটা দেরি হতে পারে একটু। তো ওই যে একটা একটা করে ডিম উল্টে দিবেন, তো এটা আরেক ভালো, কারণ এটা উল্টে দিলে ডিমের পার্সেন্টেজটা ভালো আসবে। তো এইভাবে উল্টে দিবেন সবাই, তো এইভাবে দিলে ভালো হবে। সবাই ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন।